হ্যালো ভিউয়ার্স, বাংলাটিক চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন সে ব্যাপারে। এর জন্য আপনাদের কোনো অ্যাপ ব্যবহার করা লাগবে না। সোজা চলে যাবেন একটি ব্রাউজারে। তার আগে অবশ্যই নেট কানেকশনটি অন করে নেবেন, ব্রাউজারটি অন করবেন। নেক্সট, তারপর সার্চ বাটনে গিয়ে লিখবেন, আমি দেখুন লিখছি DMR। তারপর আপনার একটি স্পেস দিবেন, দিয়ে আপনার নাম লিখবেন। আমি দেখুন এক্ষেত্রে রাজা নামটি ইউজ করছি, রাজা। তো তারপর গো করবেন। দেখবেন বিভিন্ন পেজ দিয়েছে, তো সেখান থেকে আপনার খুশি মতো একটি পেজে ঢুকবেন। আমি দেখুন প্রথমটি ঢুকলাম। দেখুন বিভিন্ন রকমের অপশান দিচ্ছে। তো এখানে গেলে আপনাকে দেখুন এই অপশান দিয়েছে যে ক্লিক অন অ্যান্ড্রয়েড অর রাইট ক্লিক ডাউন। তো ডাউনলোড অপশানটি ক্লিক করবেন, দেখবেন আপনার অবশ্যই ডাউনলোড দিচ্ছে। দেখুন, Mr. Raja, please pick up the phone. Mr. Raja, please pick up the phone. Mr. Raja, please pick up the phone. দেখুন। Mr. Raja, তো এটা আপনি please pick up ডাউনলোড the করবেন phone. যদি ভালো লাগে, নাহলে আরও অপশানগুলো আছে সেগুলো ক্লিক করবেন। আমি দেখুন অলরেডি ডাউনলোড দিয়েছি, দিয়ে ওপেন করলাম। দেখুন, Mr. Raja, please pick up the phone. তো এভাবেই আপনি আপনার নিজের নামের রিংটোন বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। তারপর সেটি আপনি সেটিংসে গিয়ে যেভাবে সেভ করে সেভাবে সেভ করবেন। আর সবশেষে বলি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। তুই অ্যাটাক দেখা কখন দিবি? এক্ষুনি শুরু হবে না? কি করে মেসেজ কই দেখা দেখি কেটা দিতে আগে একটু দেখে নিয়েছি সেটা এইখানে ছাড়বো না। এই ফাঁকে ছাড়বো না সেটা। আগে নাই মাঝখানে ছাড়বো। কই? হ্যালো ভিউয়ার্স, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে এই জায়গা ছাড়বো নাকি এই জায়গা? আজ আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ শেয়ার করব যা কোথায়? এই জায়গা ছাড়বো না এখানে ছাড়বো? এবার তুই মনে কর এইখানে ছাড়লে ও তো হগের তো শুধু ডিফেন্স ভাঙে। তো এইটি যদি ভাঙতে যায় সেক্ষেত্রে কিন্তু তোর গাড়ি পারবে না, এটা না ওইটা এবার এরকম মাঝখানে ছাড়তে হবে, ছাড়লে ইতি ঢুকবে। তাহলে আমরা দেখেছি পরে দেয়াল এই জায়গায় ভাঙবো। এই তার আগে ওই ইয়ের কোথায় নিয়ে আসবি? শিশির এই জায়গায় আসবো। তুই এখানে কি ছাড়বি? ইয়ে নেই, অফিস আছে।